সো হ্যালো বন্ধুরা, চলেছে একটা নিউ ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে অন্যরকম। আজকে আমার শ্বশুরবাড়িতে ফ্রিজ আসতে চলছে। আমি যাচ্ছি আমার শাশুড়ি মার সঙ্গে ফ্রিজ আনতে। যখন আমি বাবা বাড়িতে আমি ফ্রিজ আনতে যাই, তখন আমার কাছে ফোন ছিল না, যার জন্য আমি ভিডিও করতে পারিনি। সেটা হয়ে গেছে 1 বছর আগে। তো তখন আমার কাছে ফোন ছিল না, যেহেতু এখন আমার কাছে ফোন আছে, আর আমি কেন চান্সটা মিস করবো। ছোট ব্লগ হতে পারে, কিন্তু দেখতে থাকো, মজা পাবে। আমি রেডি হইনি, জাস্ট বাড়ির ড্রেস পরে আছি। বাবা এখনই বললো চলো নিয়ে আসি, রেডি হই। তো দেখা যায়, সাথে থাকো। তো আমি তৈরি যাওয়ার জন্য। তোমার দেখতেই পাচ্ছ আমি জাস্ট নর্মাল সেরেছি, কিছু সাজিয়ে। আমি নর্মালি থাকি, নর্মাল থাকতে ভালো লাগে। তো এখানে আমি তৈরি, আর মাও রেডি হচ্ছে। তো মা রেডি হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। তো দেখা যাক কি পছন্দ হয় না। আমাদের কিছু চয়েস করা হয়নি, মাথা আইডিয়া আসলো যে নেওয়া দরকার, গরম পড়েছে তাই নিতে চলছি। তো দেখতে থাকো, আমরা বেরোবো একটু ঘুরি। আমার কথা বলতে লজ্জা লাগছে, আমার শ্বশুর শাশুড়ি অনেক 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 লোক আছে। তো তবু আমি আস্তে আস্তে কথা বলছি। আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, আর আমরা নিতে চলেছি এই ফ্রিজটার পছন্দ হয়েছে। তো এখন সব কথাবার্তা চলছে, কী কী দেওয়া হবে, কত টাকা লাগবে না লাগবে সেটা আমাদের ব্যাপার না। আমাদের ব্যাপারে হচ্ছে পছন্দ করা ছিল, পছন্দ হয়। ওই পাশের ঘরটাতে এতটাই গরম ছিল, যার জন্য আমাদের গরম ছিল। আর এনাদের নাকি দুটো রুম, দোকান টাইপের। এটা রিপেয়ারের দোকান, এখানে সব কিছু রিপেয়ার করা হয়। তো আর ওটাতে বসে দেওয়া, এখানে এসি চলছে, যার জন্য এসির জন্য আমাদেরকে এখানে পাঠিয়ে দিল। তো আমি আর মা এখানে জাস্ট বসে আছি। বাবা ওখানে সব হিসেবপত্র করছে, কতটা দিতে হবে না দিতে হবে। তো দেখা যাক কতক্ষণে নিয়ে বাড়িতে যাই। সব কিছু হয়ে গেছে, এখন জাস্ট ওটাকে প্যাকিং করছে। প্যাকিং করা হয়ে গেলে আমরা ওটাকে নিয়ে বেরিয়ে পড়বো। রাত হয়ে গেছে অনেক, 9:30 বেজে পার হয়ে গেছে। বাড়িতে অনেক কাজ পড়েছে আমাদের। তো দেখা যাক। আর এখানে মা তরমুজ কিনছে। এখন আমরা বেরিয়ে পড়বো ফ্রিজ নিয়ে। স্ট্যান্ড এক্সট্রা দিতে হবে না, অসুবিধা হবে। আস্তে এটা ভাঁজ করো। বন্ধুরা, তোমার যারা লাস্ট অব্দি ভিডিওটা দেখলা তাদেরকে থ্যাংক ইউ। আর এই যে ফ্রিজ সেট আপ করা হয়ে গেছে আমার ঘরের মধ্যে। হ্যাঁ, ছোটখাটোই নিলাম, কোনো ব্যাপার না। নেক্সট টাইম আস্তে আস্তে বড় নিব, আমাদের সংসারটা আরো বড় হবে, তখন বড় নেব। এখন পুচিকা হোক, এখন আমাদের সংসার অনেক ছোট। চুপ থাকো। তো ফ্রিজটা সেট আপ হয়ে গেছে, এখন আমি ঘুমাবো। এখন প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। তো গুড নাইট বন্ধুরা। রাত 10:30 পার হয়ে গেছে।